বছর আগে কালবৈশাখী ঝড়ে বাসা থেকে নিচে পড়ে গুরুতর আহত হয়েছিল ছোট্ট এক কাকের ছানা। মৃত্যুর মুখে থাকা সেই প্রাণীটিকে উদ্ধার করে নিজের সন্তানের মতো লালন পালন করেন দর্জি রুনু দেবনাথ। এখন সেই কাকই পরিচিত টুটু নামে। রুনু দেবনাথ জানান, মাঝে মাঝে টুটু কোথা থেকে ছোট ছোট কৃষ্ণচূড়া ফুল এনে তার মাথায় গুজে দেয়। গত বছর বৈশাখ মাসে গাছ থেকে পড়ে গেছিল, সে থেকে আত্মার অবস্থায় আমি পাই, তাকে সেবা যত্ন করে এখন সে সুস্থ স্বাভাবিক ভাবে আছে এবং সে সবকিছু বোঝে। কথা বললে সে সেটা বোঝে, দুষ্টুমি করে, খুব ভালো, সবকিছু খায়। বাগেরহাট শহরের ছোট্ট একটি দর্জির দোকানে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন রুনু দেবনাথ। আর পুরো সময় জুড়ে তার সঙ্গী হয়ে থাকে টুটু। কখনো কাঁধে বসে থাকে, কখনো দোকানের ভেতর উড়ে বেড়ায়, আবার কখনো আশেপাশের মানুষজনকে মাতিয়ে রাখে খুনসুটিতে। রুনু দোকান থেকে বের হলে পিছু পিছু উড়ে যায় টুটুও। আমার আদর করে, বা আমার যদি কেউ মারে, আমার গায়ে হাত দিলে ও সঙ্গে সঙ্গে তারই করে। রুনু জানান, ঝড়ে আহত হওয়ার পরে চিকিৎসা ও যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে টুটু। তবে সুস্থ হওয়ার পরও উড়ে চলে যায়নি সে, বরং আরো বেশি আপন হয়ে গেছে। খুবই ভালো লাগে যে একটা কাক, যারা গৃহীত প্রাণী, তারপরেও পাখিটার তো সবাই তো আর ভালোবাসে না, কিন্তু আমি তাকে ভালোবেসে এভাবে যত্ন করে পর্যন্ত আনছি। ও তো আমার কাছে বেশ ভালোই আছে, বাজে কোনো খাবার খায় না। স্থানীয়রা বলছেন, টুটুর দুষ্টুমি আর ভালোবাসায় প্রতিদিন প্রাণবন্ত হয়ে ওঠে পুরো লঞ্চঘাট এলাকা। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই ব্যতিক্রমী সম্পর্ক দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ শুধু মুগ্ধ হয়ে দেখছেন। সময় আমি দেখি, আমার কাছে খুব সুন্দর লাগে। ও যেভাবে ও দৌড়ে বাসায় যায়, নিয়ে যায়, আবার দৌড়ে দোকানে আসে, এই সুন্দর লাগে। কাক পাখি যে পোষে মানুষ, ইয়া কেউ কোনোদিন দেখিনি, কিন্তু ও যে পুষ্টিছে ছোটবেলাতে, সবাই খুব অবাক লাগতেছে এই পাখিটা পোষার জন্য। যেভাবে ওরা আদর করে, ভালোবাসে, ওর মুখে চুমো দেয় ওই পাখিটি, আর ও পাখি মাথা নিচে করে দেয়, ও চুমো দেয়। এটা অবাক কাণ্ড না? 22 বছর আগে স্বামী হারানোর পর সংসারের হাল ধরেন রুনু দেবনাথ। গত 17 বছর ধরে দর্জির কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন তিনি। আর এখন তার জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী হয়ে আছে কাক টুটু। খুলনা থেকে জিসান কবিরাজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।